কখনো মঙ্গল তো কখনো ভাবছেন চাঁদে বসবাসের কথা। আসলে কোথায় ঠাই হতে চলেছে মানব সম্প্রদায়ের এই প্রশ্নের উত্তর খোঁজার মিশনে অন্তত শতাধিক মানুষবিহীন স্যাটেলাইট পাঠাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থাটি। এসব স্যাটেলাইট তৈরি ও মহাকাশ গবেষণার সুযোগ পেয়েছে পৃথিবীর মাত্র 22টি দেশ, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। अस्सलाम वालेकुम व्यूअर्स, मैं हूं एहसान खान। मैं हूं अली मुर्तजा और आप देख रहे हैं हमारा YouTube चैनल एहसान रिएक्शन विद एहसान। हम उम्मीद करते हैं आप जहां भी होंगे एंजॉय करते होंगे, मजे में होंगे और फिट पार्ट होंगे। व्यूअर्स, बांग्लादेश जो है दुनिया में बड़ा नाम अपना इकोनॉमी में और दूसरे सेक्टर्स में, टेक्सटाइल इंडस्ट्रीज के सेक्टर में तो कमा ही रहे थे, लेकिन अब जो है बांग्लादेश एक और बड़ा सेक्टर जिसमें पूरी दुनिया में अपना नाम कमाने जा रहा है वो है स्पेस सेक्टर। स्पेस सेक्टर में आपको पता है कि इस वक्त दुनिया की सबसे बड़ी जो कंपनी है जिनका स्पेस स्टेशन भी है मून पर, नासा अमेरिका की एक कंपनी है, उन्होंने सिलेक्ट कर लिया बांग्लादेश को। बांग्लादेश भी अब जा रहा है चांद पर। उन्होंने वो एक बहुत अरसे से जो है एक प्रोजेक्ट पर काम कर रहे थे जो कि मून पर जा रहे हैं, वो रोबोट्स को भेज रहे हैं मून पर, और इसके लिए उन्होंने 22 कंट्रीज को जो है सिलेक्ट किया है, उनमें बांग्लादेश भी है। और बांग्लादेश का ये ख्वाब जो है मून पर जाने का, आज से काफ़ी अर्सा पहले जो है वो चांद पर जो है गए थे नासा के लोग जो है अमेरिका के, और अब जो है उन्होंने कहा है कि हम 22 कंट्रीज की मदद से उनसे मिलके एक प्रोजेक्ट तैयार कर रहे हैं जो कि रोबोट भेजेंगे चांद पर, मून पर। इसमें बांग्लादेश की स्पेस कंपनी भी है, स्पेस कंपनी भी उसमें शमूलियत करेगी जो है, उसमें शामिल होगी। और इसके अलावा एक और भी इंटरेस्टिंग चीज़ ये है कि इससे पहले जो है एलन मस्क जो है उन्होंने मंगल ग्रह जिसे मार्स कहा जाता है उस पर उन्होंने जो है प्लान किया था कि हम वहाँ पे जाके हम जिंदगी बसने, मतलब वहाँ पे एक बस्ती बनाने की कोशिश करेंगे, तो वहाँ पे वो तो कर रहे थे, लेकिन अब बांग्लादेश भी उस दौड़ में शामिल हो चुका है। एलन मस्क तो कर रहे थे लेकिन अब नासा की कंपनी जो है वो भी, नासा जो है वो भी अब जाके वहाँ पे जो है वो दरियाफ्त करेगी कि क्या अगर ज़मीन पर, इस पृथ्वी पर, धरती पर अगर कोई आँच आती है, यहाँ पर अगर कोई मसला होता है, ज़िंदगी जीने में अगर दुश्वारी होती है, तो हम इसके बाद किस प्लेनेट पर जो है वो रह पाएंगे, तो इसके लिए कौन सा माहौल साजगार होगा, तो इसके लिए उन्होंने वो जो है चांद को चुना है और चांद पर जो है वो जा रहे हैं अपना रोबोट भेजने। 2024 में जो है वो ये प्रोजेक्ट शुरू हो जाएगा और इसमें जो है रोबोट वो भेज देंगे। तो इसके ऊपर हमारे पास एक वीडियो है, बहुत ही इंटरेस्टिंग वीडियो है, हमारी आपसे रिक्वेस्ट है कि आपने इस वीडियो को एंड तक ज़रूर देखना है, अंत तक देखना है, फिर इसके ऊपर हम मज़ीद बात करेंगे। वही वीडियो को देखने से पहले अगर अभी तक आपने हमारे YouTube चैनल एहसान रिएक्शन को सब्सक्राइब नहीं किया तो जल्दी से सब्सक्राइब करें, बेल आइकन प्रेस करें, वीडियो को लाइक भी किया करें, कमेंट सेक्शन में अपनी फीडबैक से हम आगाह भी किया करें। वीडियो देखते हैं 3, 2, 1 एंड জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বিপন্ন হচ্ছে পৃথিবী, তাই দৃষ্টিসীমা ছাড়িয়ে মহাকাশে পৃথিবীর বিকল্প খুঁজছেন বিজ্ঞানীরা। কখনো মঙ্গল তো কখনো ভাবছেন চাঁদে বসবাসের কথা। আসলে কোথায় ঠাই হতে চলেছে মানব সম্প্রদায়ের এই প্রশ্নের উত্তর খোঁজার মিশনে প্রথমবারের মতো নামছে বাংলাদেশ। বসবাসের সম্ভাব্যতা যাচাইয়ে প্রায় 50 বছর পর চাঁদে মানুষ পাঠানোর অংশ হিসেবে 2024 সালে পৃথিবীর একমাত্র উপগ্রহে অন্তত শতাধিক মানুষবিহীন স্যাটেলাইট পাঠাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থাটি। এসব স্যাটেলাইট তৈরি ও মহাকাশ গবেষণার সুযোগ পেয়েছে পৃথিবীর মাত্র 22টি দেশ, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। বাংলাদেশে প্রথমবারের মতো স্যাটেলাইট তৈরি হচ্ছে এবং সেই স্যাটেলাইট মিশনে আর একটা অংশ হতে পেরে আমি নিজেকে মানে অনেক গর্বিত মনে করছি, কারণ দেশের জন্য একটা কাজ আর সারা বাংলাদেশকে সারা দেশের সামনে রিপ্রেজেন্ট করার একটা সুযোগ। এরই মধ্যে বাংলাদেশি গবেষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি বিনা খরচে স্যাটেলাইটের যাবতীয় যন্ত্রাংশ পাঠিয়েছে নাসা। এটুআই ইনোভেশন ল্যাবে চলছে অভিযান উপযোগী হেমটো স্যাটেলাইট তৈরির কাজ, যার আকার মাত্র 36 সেন্টিমিটার, ওজন মাত্র 5 গ্রাম, দেখতে অনেকটা বিস্কুটের মতো। আকারে ছোট ও ওজনে কম হলেও কিউব স্যাটেলাইট থেকে অনেক বেশি শক্তিশালী। আমরা প্রথমে একটু মানে ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু স্যাটেলাইট হচ্ছে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক স্যাটেলাইট বা আকারে অনেক ছোট, বা তো এই লেভেলের মাইক্রো লেভেলের একটা ডিভাইস নিয়ে কাজ করাটা আসলেই অনেক কঠিন একটা বিষয়। তবে আমরা যখন দেখতে পারলাম যে নাসা হচ্ছে আমাদের একটা আমাদের বিশেষ একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, তো তখন আমরা সাহস পেয়ে গেলাম। এবং হচ্ছে যেহেতু ইকুইপমেন্টগুলো পৃথিবীতে নর্মালি অ্যাভেলেবল না,
তো সেক্ষেত্রে হচ্ছে নাসা হচ্ছে আমাদেরকে ইকুইপমেন্টগুলো ফ্রি অফ কস্ট বাংলাদেশে পাঠিয়েছে। গবেষকরা জানালেন স্যাটেলাইট টেস্টিং, রকেট লঞ্চিং এবং চাঁদে যাওয়ার পর মিশন কন্ট্রোলে সার্বক্ষণিক সহায়তা করবে নাসা। চাঁদে যখন স্যাটেলাইটটা পৌঁছাবে তখন হচ্ছে চাঁদের ডাটাগুলোকে কালেক্ট করে বা ফুল মিশনটাকে মানে কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু তাদের। তারপরে যেটা আছে আমাদের হচ্ছে একটা হচ্ছে আমাদের R&D রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিভিশন, তাদের কাজ হচ্ছে যে যে ডাটাগুলো আসলো সেগুলোকে R&D করে AI বিগ ডাটা বিভিন্ন কিছু ব্যবহার করে অ্যালগোরিদম ব্যবহার করে এগুলো হচ্ছে প্রেডিকশন করা যায় চাঁদের আসলে কোথায় ঘরবাড়ি করা যাবে, কোথায় রাস্তাঘাট হবে বা কোথায় হচ্ছে গ্রিন হাউসের মাধ্যমে আমরা হচ্ছে শাকসবজি বা বিভিন্ন গাছপালা লাগাতে পারি। এটা হচ্ছে আমাদের হচ্ছে মূল লক্ষ্য। নাসার সহযোগিতা করলেও তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করবে বাংলাদেশিরাই, ফলে এর মধ্য দিয়ে মহাকাশ গবেষণায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে বাংলাদেশ। নাসার মতো আমাদের বাংলাদেশেরও তো নাসা একদিন হতে হবে, তাই না? আমরাও চাঁদে যাব, মঙ্গলে যাব, ভেনাসে যাব বা প্রক্রিয়া রকেট লঞ্চ করব, এই স্বপ্নগুলো তো থাকতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন একদিন আমরা। আপনি দেখা হ্যায় কি ইসমে কিস তরহ সে বাতায়া জা রাহা হ্যায় কি বাংলাদেশ জো আপ নাসা কে সাথ মিলকর এক প্রজেক্ট করনে জা রাহা হ্যায় জিসমে 22 কান্ট্রিজ শামিল হ্যায়, উনমে জো হ্যায় বাংলাদেশ কো ভি সিলেক্ট কিয়া গিয়া আর বাংলাদেশ ভি উসমে শামিল হ্যায়, আর ইনহে দেখে স্যাটেলাইট ভি ভেজ রহে হ্যায় নাসা জো হ্যায় ভো স্যাটেলাইট ভি ভেজেগি, না সিরফ রোবট বলকি স্যাটেলাইট ভি এক ভেজনে জা রহি হ্যায় মুন কে উপর, চাঁদ কে উপর। তো ইয়ে বাংলাদেশ কে লিয়ে অনর কি বাত হ্যায়। আর দেখে শেখ হাসিনা জো প্রধানমন্ত্রী জো PM হ্যায় বাংলাদেশ কি, উনহোনে উনকা ইয়ে খাব ভি থা কি কব ভো দিন আয়েগা কি জব হামারা কান্ট্রি বগায়র কিসি কি মদদ সে জো হ্যায় স্পেস মে যায়েগা, আপনে পাঁও পে খড়া হোকে জো হ্যায় ও স্পেস মে যায়েগা, আপনে পাঁও পে খড়া হোকে চাঁদ কো ছুয়েগা। ইয়ে বাংলাদেশ কি জো প্রাইম মিনিস্টার হ্যায় উনকা এক খাব থা, আর ইয়ে পুরা হোনে যা রহা হ্যায়। দেখে আজ উনকে সাথ মিলকর প্রজেক্ট কর রহে হ্যায় আর কল উনকে বগায়র ভি ইয়ে প্রজেক্ট কর পায়েগে বাংলাদেশি। ইয়ে তো বাংলাদেশ কি তারিখ রহি হ্যায় আর খাস করকে শেখ হাসিনা কি ভি তারিখ রহি হ্যায়, জো কাম ও কিসি কে সাথ পহলে মিলকর করতে হ্যায় ফির উসকো জো হ্যায় ও খুদ সে করনা ও জলদি হি স্টার্ট কর দেতে হ্যায়। তো ইসকি বড়ি বড়ি মিসালে ভি মৌজুদ হ্যায়, জিস তরহ সে বাংলাদেশ নে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ মে আপনা নাম কমায়া, বাংলাদেশ কি ইকোনমি জো হ্যায় ইস ওয়াক্ত গ্রো তো কর রহি হ্যায়, লেকিন আব বাংলাদেশ স্পেস সেক্টর মে ভি আপনা নাম জো হ্যায় ও বড়া কর রহা হ্যায়। তো আজ আপ সোচ রহে হোঙ্গে কি এহসান সাহেব নেই বোল রহে, তো এহসান সাহেব কা আপকো পহলে ভি ভিডিও মে বাতায়া থা কি গলা বহুত জ্যাদা খারাপ হ্যায় এহসান সাহেব কা, ইস ওয়াজহ সে ও জো হ্যায় মে কম্পানি দে রহা হুঁ আলিকো কম বোল রহে হ্যায়, মুঝে কম্পানি দে রহে হ্যায়, বস হৌসলা হি বহুত হোতা হ্যায় এহসান সাহেব কা, মেরে পাস হৌসলা হ্যায় কি ও মেরে সাথ বেঠা হোগা বহুত জলদ, বহুত জলদ করুঙ্গা ইসলিয়ে বাত করেঙ্গে। তো আবি গলা থোড়া জ্যাদা খারাপ হ্যায় ইস ওয়াজহ সে আওয়াজ সহী নেই আ রহি থি, ইস ওয়াজহ সে উনহোনে কাহা কি আপ জি ইজাজত লেতে হ্যায় আপনে ভিউয়ার্স সে, ইনশাআল্লাহ আপকে সাথ এক বার ফির নেক্সট ভিডিও মে মুলাকাত হোগি, তব তক কে লিয়ে আল্লাহ হাফিজ।